गाइस व्हाट्स अप आई एम बैक अगेन। तो आज के हठात कर ब्लग करार एक प्लान कर निल तो बैकग्राउंड देखे बुझते ही पार्छ हमें श्यामनगर बाड़ी नहीं यस हम श्यामनगर नहीं दमदमे एस दमदमे एस किस क्ज आज से क्चे करते तो से क्ज हो गल प्लस आकटा जिनि एस दमदमे से चूल दाओ कि अवस्था चूलगुलर। सो फाइनली आफ्टर फोर मान्थस डिसाइड कर लम चलो आगे ब्लगे तुम्हारा अनेक रकम चुल नहीं कमेंट कर तो जी होक फाइनली आज के डिसाइडेड जो चुल काटब। सो चलो आज के एखन जाब सेलुने गए चुल टुल केटे एक क्या आई क्ज कर एक बार बाड़ी ढुकब ढुके दें एखो कि प्लान नहीं देखा जा प्लान आन की विल बाड़ी फिरते फिरते हैं कारण कि आगे बार जो विकेले बाड़ी फिर तक अनेक लेट हो गए प्लान रास्त भीड़ तो जैक एलुने सेलुन दिए इसे कथा थोबड़ा भलोक देखे नाओ एर पर क्योंकि थोबड़ा चेन्ज हो जाए लुक चेन्ज हो जाए सो भलोक देखे नाओ थोबड़ा। One hour later. Yo, so guys, finally after 4 months, शांति पेलो मुक्ता, shaved करे ची, चुल फुल के टा एकदम fresh लग जे, मुक्ता एक टा किरो को मैं एक टा आधा ही, look टा change होएगा जे, शाबिक change हो भाई, किंतु कैमोन लग जे, देखा बो ना अखोन, तो उन्हें अखोन देखा बो ना मैं कैमोन लग जे। एख आगे बाड़ी जाए सब सेलुन दिए बैरिए बाड़ी जाए बाड़ी गए चानधान फ्रेश होनी दें एखो किस सरकम प्लान है बाट बेरोब बंधुदे देखा कर इच्छा आई एन बाड़ी गए फ्रेश ट्रेश हो लाच टाच कर बड़नर एक प्लान बनिए सो बेरोब तक एक बार लुकट देखा तक ही तुम्हारे साथ देखा सो स्टे ट्यून गाइज। सो गाइज एन बजे प्राय 3:30 लांच टांच कर एकदम पेट पुजो कर भलो मत बैरिए एकदम खेदे तो जैक एबार आगे कि करब से बलार आगे फेसटा रिविल करा दरकार ना सो फेसटा रिविल करी किन्तु तार आगे चैनल इंट्रोटा दादा बाकी आछे इंट्रोटा दिए नहीं। सो वेलकम टू माई नादर ब्लग आई एम सप्त यू आर विद दि सार्कास्टिक बंग व्हाच द ब्लग टिल द एंड। तो ठीक है गाइस चलो एबार फेसटा ताले फाइनल रिविल कराई जाक केमन लागजे बोलो। सो फाइनली देखो माय न्यू लुक ओ या जानी काकू काकू हो गए मुखटा बाट कि आज एटलिस्ट आमार तो मन होच्छे आगे दिए भद्रई लागजे बिकज आगे जा देखते छिलो ओर दिए तो एटलिस्ट अनेकटाई भालो लागजे देखते बिकज अरे यार गाड़ी डिस्टार्ब करलो सरि ठीक आछे नेवर माइंड बाट जाई होक फ्रेंच कार्ड राखलाम केमन लगजे गाइस कमेंट कर जानियो लुकटा भाल लगजे ना कि आगे जी जंगली मार्के एक लुकटा भाल लग प्लिज गाइस कमेंट कर जानियो। और हाँ हमार बंधु एसे गए एक जन तार दे राय लुकटा केमन लगजे देखते आगे तार दे राय नहीं भाई प्लिज कम इन माई फ्रेम प्लिज कमेंट भाई केमन लगजे हाँ आज के आगे बार ब्लगे पूरा एकदम जंगली और आगे बार हमार थोपड़ा देखे ब्लगे सबाई कत की कत रकम कमेंट कर एक जन टेरारिस्ट एक एक जन कबीर सिंह मैं कत की ना सुनते हो लुकटार जो बाट एवे शेव कर चुल चुलदारी केटे तो ये लुकटा केम लगे भाई आगे तोर कमेंट आई कारण की आगे बार तुम हमारे शोन हमारे तो मन है तु ब्रह्मचारी हार प्रैक्टिस करिस मे फे तो जुटसे ना तेरा बड़ो चुल बड़ो दाड़ी रवींद्रनाथ ठाकुर मतन एवारे से एक पा तुले साधन तो এবার কেমন লাগছে ভাই প্লিজ এখন মনে হচ্ছে কি বলতো সফিস্টিকেটেড মাহবাদী হ্যাঁ না ফ্যাশনেবল মাহবাদী যারা জাবেদ হাবিব সে 999 টাকা দিয়ে চুল কেটে দাড়ি কেটে এরকম ডিজাস্টার করে চলে আসছে হ্যাঁ তো সফিস্টিকেটেড মাহবাদী ঠিকই আছে কিছু বলার নেই ঠিক আছে আমার বন্ধুর রায় পেয়ে গেছি সফিস্টিকেটেড মাহবাদী তো তোমরা গাইস আমার কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও এই লুকটা বেটার নাকি আগের লুকটাই বেটার ছিল জঙ্গলি অবস্থা तो प्लिज गाय कमेंट कर जानियो आज के रखम ब्लग करार कोनो प्लान छिलो ना बाट ब्लग करछि कारण दमदमे एसेछि आर भेबेछि दमदमे एसे सब बंधुदे सरप्राइज देव बाट सरप्राइज आमी आर ओदेर कि देव ओराई आमाके सरप्राइज दिए दिएछे माने कि बोलबो आज के जे आमी एसेछि मीट करब भेबेछिलाम सरप्राइज देव ओदेर बाट केउ मीटई करलो ना आज के माने कि बोलबो आज के आमार कपालटाई खराब मीट करलो ना आमी सबाइके
বলছি ভাই আমি দমদমে এসেছি, চো বেরোই ঘুরতে যাই, মিট করি। সপ্তাহ থেকে দুপুরবেলা ভর দুপুর 3:30 বাজে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ল্যাথ খাচ্ছে, আর দু তিনজন বাড়িতেও নেই, বেরিয়েছি একটুখানি অন্য কাজে গেছে, তাই কি করব। আর ওদের যারা ঘুমাচ্ছে তাদের ভেবেছিলাম কি ডিস্টার্ব করে ঘুম দিয়ে তুলে নিয়ে বেরিয়ে যাবো, বাট ওদের বাড়িটা একটু দূরে বলে আর যেতে ইচ্ছা করলো না। তো ভেবেছিলাম সবাই মিলে গেলে, সামনে পুজো আসছে, পুজো পুজো ভাব, তো কুমারটুলির দিকে যাওয়া যেতে পারে, বাট কি করবো, আমি একা পড়ে গেছি, কেউ নেই সাথে। তো আমার বাড়ির পাশে এই ব্যক্তিটি থাকে, তো একেই ডেকে নিয়েছি আমার সঙ্গী আজকের। তো আমরা দুজন মিলে একটুখানি যাই, হাঁটাচলা করব। কুমারটুলি যেতে পারছি না, তো কী হয়েছে, কুমারটুলির মতনই আর একটা জায়গা আছে আমাদের এই দমদম এলাকাতেই, তো সেখানে যাবো যেখানে ঠাকুর ঠাকুর বানানো হয়, তো সেখানে আজকে যাবো একটুখানি এক্সপ্লোর করি জায়গাগুলো, প্লাস ওইখানে যেতে যেতে আরও কয়েকটা জায়গার ওপর দিয়ে যাবো যেখানে আমার অনেক মেমোরিজ জুড়িয়ে রয়েছে, ভালো মেমোরিজ, ব্যাড মেমোরিজ, অনেক রকম মেমোরি দেয়। তো সেই জায়গাগুলোর ওপর দিয়ে আমরা এখন যাবো, তো সেই জায়গাগুলোই তোমাদের আজকে আমি এই ব্লগের থ্রু দিয়ে দেখাবো, হোপ তোমরা মজা পাবে, এনজয় হবে। সো গাইজ, আমরা দুজন চলতে চলতে ফার্স্ট স্পটে আমরা চলে এসেছি আজকের, সেটা হচ্ছে এই মাঠ, পাশেই রয়েছে একটা মাঠ, এই মাঠটার নাম হচ্ছে এনইউসি মাঠ, বাট এটা হচ্ছে আমাদের কাছে ইউএইর শারজা যে স্টেডিয়ামটা আছে ওই স্টেডিয়ামটার ছোটো ভাই এটা বলতে পারো, কারণ কি এখানে এই মাঠটাতে আমরা এখনও পর্যন্ত অনেকগুলোই ম্যাচ খেলেছি, সবই 2020 ম্যাচেস খেলেছি, এবং সব ম্যাচেই প্রায় এই মাঠটায় দুটো টিমই বলতে গেলে 200 উপরে রান করেছে। সো দেখো এই যে এই সেই মাঠটা, মাঠ বন্ধ আছে, তো ঢুকতে পারবো না, ওদিকে খোলা আছে, এটা আবার ঢুকবো না, ঠিক আছে বাইরে দিয়ে দেখে নাও মাঠটাকে। এই সেই মাঠ, এটা হচ্ছে শারজার দিয়ে কম না, শারজার ইউএই মাঠ, যেখানে আইপিএল হচ্ছে, এত ভালো ভালো সব টুর্নামেন্ট চলছে আইপিএলের, এটা সেই মাঠ, এখানেও এখানে আমরা অনেক ম্যাচেস খেলেছি এবং ভালো রানও করেছি, মানে 200 রান চোখ বন্ধ করে হয়ে যাবে 20 ওভার ম্যাচ খেলা মানে, ঠিক আছে। তো এটাই ফার্স্ট স্পট ছিল দেখানো তোমাদের, তো এখানে অনেক মেমোরিজ আমাদের রয়েছে একসাথে, অনেক কাটিয়েছি সময় এখানে, অনেক খেলেছি আমরা ছোটোবেলা দিয়ে, এবং অনেক টুর্নামেন্টসও খেলেছি। তো ফার্স্টলি এটা একটা দেখালাম, এরপরে আরও যাবো, এগোবো নেক্সট স্পটের দিকে, চলো। তো গাইজ, আমরা এবার টালা পার্ক বলে একটা জায়গায় এলাম, ঢুকলাম, এখানে এই সময়টা বন্ধ, আমরা স্পেশাল পারমিশন নিয়ে ভেতরে ঢুকেছি, দেখতেই পাচ্ছ পুরো আশপাশটা পুরো খালি, শুধু আমরা এই কজন, আমি কজন কি আমি আর ওই শুধু রয়েছি, শুধু এখানে ম্যানেজমেন্টের পারমিশন নিয়ে আমরা দুজন শুধু ঢুকলাম। আর এখানে জায়গাটা অতীব সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা, খুবই মনোরম জায়গা, খুবই শান্তশিষ্ট, খুব ভালো আর কি, পিসফুল জায়গা, এখানে আসা মানে মন জুড়িয়ে যাবে জায়গাটায়। এখানে বলতে গেলে এখানে সুইমিং শেখায়, এখানে একটা জায়গা সুইমিং শেখায়, আর একটা ওই পাশে রয়েছে। তো আমি বলতে গেলে ছোটোবেলায় এইখানে সাঁতার শিখেছি, দেখতে পাচ্ছি এখানে একটা ঝিল রয়েছে, এই ঝিলটাতেই আমি সাঁতার কাটা শিখেছি, তো আমি যেখানে শিখেছি আমি সেই দিকটাতেই নিয়ে যাবো তোমাদের, চলো যাই। জায়গাটা সত্যি খুবই সুন্দর জায়গা, এখানে এখানে এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, কিছু কাজ হচ্ছে বলে, হ্যাঁ আগে দিয়ে বলে দিচ্ছি, তোমরা যারা এখানে থাকো, যারা এই টালা পার্কে আসতে চাও বা আসবে, তাদের বলে দিচ্ছি একটা মেসেজ যে এখানে আসতে গেলে সকালবেলায় 5:30 থেকে 8:30 তিন ঘন্টা খোলা থাকছে, সো আসতে হলে 3 ঘন্টার মধ্যে আসবে, এই সময় আসলে ঢুকতে দেবেন, আমরা স্পেশাল পারমিশন নিয়ে এখন ঢুকেছি, দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা এখন পুরো খালি, কত সুন্দর, দেখো পেছনে এই ঝিলটা রয়েছে, এখানে ফটোশ্যুট করার জন্য একটা দারুণ জায়গা, তো তোমরা আসতে পারো না। এই জায়গাটা এখন বলতে গেলে আরও উন্নত করছে, সিকিউরিটি দেবে, আরও জায়গাটা আরও ভালো করছে, ডেভেলপড হচ্ছে আস্তে আস্তে, ইটস ডেভেলপিং, জায়গাটা আগে একটা ভালো ছিল না, ভালো হচ্ছে। নিবেশ চলো, আমরা এসে গেছি একটা পয়েন্টে, সুইমিং পয়েন্ট আর কি, তো এই এইখানে দেখতে পাচ্ছি ব্যারিকেড করা ব্লু এইখানটা, তো বলতে গেলে এখানটায় হচ্ছে আমি ছোটোবেলায় ইন দ্য এজ অফ 7 কি 8, যদ্দূর মনে হয় 2007-8, বেশি ছোটো বলে দিলাম, ইন দ্য ইয়ার অফ 2013 আমি এখানে সাঁতার কাটা প্র্যাকটিস শিখেছি, এখানে আমার অনেক স্মৃতি জুড়িয়ে যায়, সাঁতার শিখেছি ফার্স্ট বলতে গেলে এখানে আমি সাঁতার কাটা শিখেছি, তো মানে সুইমিংটা আমার এখান দিয়েই শেখা, এটাই সেই জায়গা, মনোরম জায়গা, সেই এখান দিয়ে আমি সুইমিংটা শিখেছি। তো এটাই দেখানো হচ্ছিল আরেকটা স্পট, চাইল্ডহুড স্পট বলতে পারো, স্পট না, চাইল্ডহুড মেমোরি জুড়িয়ে আছে, এখানে সুইমিং শিখেছিলাম আমি, তো সেটাই। তো এখানে একটুখানি কিছু ফটোশ্যুট করে নিই যাওয়ার আগে, আর তোমাদের একটু জায়গাটা ঘুরিয়ে দেখে নিই কেমন।
আশা করি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম জায়গাটা। মানে সাইড দিয়ে পুরো এরকম হেঁটে যাওয়ার রাস্তা আছে, আর মাঝখানে এরকম একটা ঝিল মতো, ঝিলে মাছ আছে ডেফিনেটলি। আর এখানে সাঁতার শেখানো হয়, এখানে একটা জায়গা আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে, আর ওইখানে একটা হলুদ রং ইসে করা রয়েছে ওই জায়গা, আর একটা কোচিং সেন্টার। তো এই দুটো জায়গায় সুইমিং শেখানো হয়। এটা মোস্ট প্রবাবলি চালু হয় হচ্ছে এপ্রিল টু আগস্ট, 4 মাস হয় সুইমিংটা এখানে শেখানো হয়। আর ঝিলটা এতই সুন্দর, এখানে ফটো শ্যুট করার জন্য দারুণ একটা জায়গা, প্লাস মাঝখানে একটা এই যে আইল্যান্ডটা আছে, ওই আইল্যান্ডটা যেন আরও ভালো লাগছে দেখতে। এখানে বিকেলবেলায় আসলে ওই আইল্যান্ডে একটা ফাউন্টেন আছে, ওই ফোয়ারাটা তোমরা তাহলে দেখতে পারো বিকেলবেলায় আসলে। বাট এখন যেহেতু বন্ধ, তো সেই জন্য বিকেলে আসাটা এখানে উচিত না। তো আসলে সকালবেলা 5:30 দিয়ে 8:30 খোলা, তো আসলে ওই সময়টায় আসবে তোমরা, ঠিক আছে? তো এখানে তোমাদের দেখিয়ে দিলাম, এখানে একটু আমরা ফটোশ্যুট করে নিই, তারপর নেক্সট আরেকটা জায়গায় যাবো, সেখানেও আমার চাইল্ডহুড মেমোরিজ জুড়িয়ে রয়েছে, তো এবার সেখানে গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? তো গাইজ, আমরা আমাদের থার্ড স্পটে আজকে চলে এসেছি। তো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার ক্রিকেট প্র্যাকটিসের ক্লাব, এই যে পেছনে দেখতে পাচ্ছ, পাইকপাড়া স্পোর্টিং ক্লাব। তো বলতে পারো ছোটো, এই ক্লাবে আমি 2010 সালে 4 ডিসেম্বরে আমি অ্যাডমিশান নিই। তো 10 বছর হতে চললো 2020, 2020 আজকে 2020 ডিসেম্বরের 4 তারিখ আমার ক্রিকেট কেরিয়ারে 10 বছর হবে এই ক্লাবে। এই ক্লাবের হয়ে আমি অনেক ম্যাচেস খেলেছি, অনেক টুর্নামেন্ট জাতি অনেক কিছুই খেলেছি। তো এই ক্লাবেও অনেক মেমোরিজ আছে, মানে এমন হয়েছে এখানে আমি প্র্যাকটিস করে পাশের ওই যে ঝিলটা দেখালাম ওখানে আমি সুইমিংও শিখতে গেছি। আমার অনেক মেমোরিজ জুড়িয়ে রয়েছে এখানে, আমি অনেক প্র্যাকটিস 10 বছর হতে চললো প্র্যাকটিস করেছি। আর বলতে পারো আমি এখানে হয়ে আমি এই ক্লাবের হয়ে সিএবি খেলেছি, বেঙ্গলও আমি এখান থেকে খেলে চান্স পেয়েছি বেঙ্গলে, সেই ক্লাবে অনেক মেমোরিজ জুড়িয়ে রয়েছে। তো এই ছিল আমার ক্লাব, দেখিয়ে দিলাম, এটা আজকে থার্ড স্পট ছিল। এবার এগিয়ে চলেছি আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশন, ফাইনাল স্পট আজকের, সেটা হচ্ছে কুমারটুলি। যাওয়ার প্ল্যান ছিল যে বলেছিলাম আগে, তো কুমারটুলি যেহেতু যেতে পারিনি, তো কুমারটুলির মতো এখানে আমরা এখন পাইকপাড়া বেলগাছিয়া চত্বরে রয়েছি। এখানেও ঠাকুর দুর্গা ঠাকুর বানানো হয়, এর দুর্গা পুজো সামনেই আছে, তো ভাবলাম এরকমই একটা কিছু ভিডিও করে দেখানো যাক। তো সেই আমি ওইখানেই যাচ্ছি এবারে, নেক্সট স্পট আমাদের ওটাই, এবার ওখানেই যাবো, তো চলো যাওয়া যাক। তো আমরা ফাইনালি চলতে চলতে এসে গেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন আজকের। তো এখানেই আজকে একটুখানি দেখি, ঘুরে বেড়াই। এখানে পুজোর সামনে পুজো, তো ঠাকুর বানানো খুব ফর্মে চলছে একদম, তো সেটাই একটুখানি ঘুরে ঘুরে দেখবো। আশা করি তোমরাও জায়গাটা দেখে মজা পাবে। দেখো সাইডে এখানে সব প্রতিমার কাজ চলছে, সাইডে গাড়ি ঘোড়াও চলছে, তো এটাই আজকে আমাদের এখানে ফাইনাল ডেস্টিনেশন। তো কি হয়েছে, আমরা কুমারটুলিতে যেতে পারিনি, আমরা এখানেই এসেছি। এখানে এসেই একটা তাও ভালো লাগছে, প্রতিমা দর্শন হয়ে গেল, আমরা ইন অ্যাডভান্সেই দেখে নিলাম। যাই হোক, পুজো এসে গেছে, আর এক মাসও বাকি নেই পুজোর, তো সেই আর কি। দেখো একটু তোমাদের আরেকটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে কাজ হচ্ছে, পুজোর প্রতিমা তৈরি হচ্ছে। আচ্ছা ওকে, এবারে কেমন কি এসছে সব অর্ডার ঠাকুরের? অর্ডার তো ছোটখাটো অর্ডার, অর্ডার বেশি নেই, স্বাভাবিক না এরকম সিচুয়েশন। এমনি বড় বড় প্যান্ডেলের বড় পুজো সেরকম আসেনি না? বড় পুজো তো নেই, সব যারা আটা দুর্গা পুজো করে সব ছোট ছোট বাংলা, সেটাই হ্যাঁ। তাই ধরে টালাপার্গ এখানে দেখলাম সব ছোট প্যান্ডেল বানাচ্ছে এবারে, সেটাই এবারে সেরকম বড় পুজো হচ্ছে না, তাই প্রতিমা সব ছোট ছোট। যাই হোক, প্রতি বছর হয় দুর্গাপুজো, দুর্গা উৎসব আমরা মানাই,
তো সেই মানা বই এরকম প্রত্যেক বছর বাড়ির পুজো যেটা হয় হ্যাঁ বাংলা দুর্গা ছোট ছোট এটা এখন বড় বড় কিলার সেই ছোট ছোট বেসিক্যালি বাজেট প্রবলেম সবই বাজেট তো সেই আর কি অ্যাটলিস্ট এখানে আজকে আসতে পারলাম এখানে সেই মনটা ভালো লাগছে তো ভালোই মোটামুটি ঘুরলাম আনন্দ হলো এখানে এসেছি সব ঠাকুর বানানো চলছে এবার কাকু যেমন বললোই সেরকম বড় পুজো কোথাও হবে না সেরকম সেরকম এই ছোটো পুজোই চলবে হবে আর কি ছোটোখাটো প্যান্ডেল হচ্ছে সব কোনো বড় প্যান্ডেল হচ্ছে না কোথাও আমি ওই আস্তে আস্তে এখানে পাইক পাড়ায় যেন বেলগাছি মানে তালা প্রত্যয় প্লাস তালা প্রত্যয় তারা বড় ঠাকুর বড় প্যান্ডেল হচ্ছে বা তালা পার্কেটটা এবার খুবই ছোটো সাধারণই প্যান্ডেল করেছে ঠাকুরগুলো সেরকম খুব একটা বড় কিছু নেই সেরকম সব ছোটোর ওপর দিয়েই ঠাকুরগুলো তো যাই হোক গাইজ তোমরা দেখো আর একটু এখানে আজকে আর একটু বেশি সময় কাটিয়ে যাবো সন্ধে নেমে আসছে প্রায় তো এখানে আরেকটু সময় কিছু কাটিয়ে দেন এগোবো বাড়ির দিকে ঠিক আছে তো গাইজ আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট মোটামুটি তো আজকে বলতে গেলে আমার ব্লগ করার কোনো প্ল্যানই ছিল না বা যেহেতু দমদমে এসেছি ভাবলাম এখানে এই জায়গাগুলো একটু ঘুরে যাই তো তাই ভাবলাম তো তোমাদের সাথে ওই জায়গাগুলো শেয়ার করি তোমরা যারা দমদমে থাকো আশা করি জায়গাগুলো চেনো বাট তাও আমি এসছি একটা ব্লগও হয়ে গেলো ছোটোখাটো তো দ্যাটস ওয়াই আমি ভাবলাম ব্লগ হবে তো করে নিই হয়ে গেলো একটা ব্লগও ছোটোখাটো তো প্লাস ঘোরাও হয়ে গেলো আমাদের এইসব প্লাস ফার্স্টে আমরা গেলাম যেখানে এনইউসি মাঠ যেটা আমি ছোটো শারজা স্টেডিয়াম বলে বললাম মানে ওখানে ক্রিকেট খেলতাম আমরা তারপরে সেকেন্ড আমরা এলাম টালা পার্কে ওখানে দারুণ ফটো তোলার জায়গা সিনিক বিউটি আছে প্লাস ওখানে যে ঝিলটা আছে ওই ঝিলেই আমি সাঁতার কাটা শিখেছিলাম ফার্স্ট তারপরে ওখান দিয়ে এসে গেলাম পাইক পাড়া স্পোর্টিং ক্লাব যেখানে আমি এই ডিসেম্বরের 4th December আমার 10th year কমপ্লিট হবে ক্রিকেট প্র্যাকটিস করে এবং ওই ক্লাবের থেকেই আমি বেঙ্গলে চান্স পেয়েছি বেঙ্গল খেলেছি অ্যান্ড দেন ওই ক্লাব ঘুরে আমরা ফাইনালি এই তালা পার্ক বেলগাছিয়ার কাছাকাছি চলে এসেছি যেখানেই প্রতিমা তৈরি হয় এবং এই প্রতিমা তৈরি দেখে ভাই আমাদের কিন্তু ভালোই লাগলো কিন্তু বল পুজো আসছে কটা দিনই বাকি ঠাকুরগুলো দেখলাম ভালোই হলো যেখানে আমাদের কুমারটুলিতে যাওয়ার প্ল্যান ছিল কুমারটুলিতে না গিয়ে এখানে একটা ছোটো জায়গাতে এলাম এখানে এসে মনটা যেন জুড়িয়ে এলো মনটা ভালো লাগছে আরও বিকজ এবার আমরা এখানে কারিগরদেরও জিজ্ঞেস করলাম যে এবারে পুজোর কেমন কী অর্ডার এসছে তো তারাও বলছে যে এবারে পুজোর সেরকম কিছুই হাইফাই কোনো অর্ডার আসেনি সব জায়গায় ছোটোখাটোই প্যান্ডেল হচ্ছে ছোটোখাটোই পুজো ঘরোয়া পুজোর মতোই পুজো হবে এবারে সব জায়গায় সো সুতরাং এরকমই এবার ছোটোখাটোই প্যান্ডেল পুজো উৎসব হবে কিন্তু যাই হোক আমরা বাঙালিরাদের এটা বড় একটা উৎসব আমাদের বাঙালিদের কাছে তো আমরা বাঙালিরা নিশ্চয়ই ধুমধাম করে উৎসবটা মানাবো কিন্তু তার আগে আমরা বলতে গেলে প্রোটেকশান নিয়ে আমরা প্রিকশনস নিয়েই বেরোবো আশা করি যেখানে পুজো হবে আমরা প্রিকশনস নিয়েই বেরোবো আর আশা করি প্রতিমা দেখার জন্য ওখানে অনেক রকম মেজার্স নেবে ওরাও যাই হোক এখন আমরা বাড়ির দিকে এগোচ্ছি বিকেলও হয়ে এসছে তো ভাই কেমন লাগলো আজকে বেরিয়ে আমরা এই জায়গায় এলাম ঘুরলাম এত কেমন লাগলো আজকে ভাই খুবই ভালো লেগেছে এতদিন পর ভর দুপুরে না ঘুমিয়ে বেরিয়ে এসেছি সেটাই ভর দুপুরের কথা বলে আমরা বেরিয়েছি 3:30 সময় তখন রোদ ছিল বাট হঠাৎ করে আধ ঘন্টা আমার 4:00 বাজলো অন্ধকার হয়ে আসলো বিকেল চলে এলো যাই হোক ঘুরে বের মজা কোনো বন্ধুকে সাথে পাইনি আজকে আমি সারপ্রাইজ দেওয়া ভেবেছিলাম বাট কোনো বন্ধুকে সাথে পাইনি জানি এ আমার পাশেই রয়েছে হাতি মেরা সাথী মেরা সাথী একে আমি যখনই তো চাইবো ফোন করলে চলে আসবে হাজির তো ব্যাস একে নিয়ে বেরিয়ে পড়েছে আজকে আমাকে সবসময় সারপ্রাইজ করে আর সেই সারপ্রাইজের জন্য আমি শখে চলে যাই আই গো ইন টু আ ট্রমা এই ব্যাপারটা কিছুই না এখন হেঁটেছি পা ব্যথা মুফত পা ব্যথাটা ফ্রিতে পেয়েছি সেটা এটা ঠিকই বলে আজকে আমরা পুরো দমদম দিয়ে বেলগাছি অবধি হেঁটে পুরো কভার করলাম জায়গাগুলো এতদিন পরে এত হাঁটা হচ্ছে সিরিয়াসলি সত্যি বলতে পাটা সত্যি ব্যথা হয়ে গেছে অলরেডি তো যাই হোক তোমাদের খুশি প্লাস আমাদের খুশি আমরা এরকম প্রতিমা দর্শন পেলাম যাই হোক তোমাদের খুশির জন্য আমাদের খুশির জন্য রক্ত বান্তায় ব্লক করে ফেললাম তো যাই হোক ভালোই এনজয় হলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে যায় তো চলতে চলতে আমরা ছোট্ট ছোট্ট পায়ে বাড়ির দিকে এগোচ্ছি তো সুতরাং আশা করি তোমাদের এই ব্লগ দিয়ে মজা দিতে পেরেছি এবং মজা পেলে অবশ্যই কমেন্ট করে জানিও কোন জায়গাটা বেশি ভালো লাগলো কোনটা কী বেশি ভালো লাগলো আর হ্যাঁ অবশ্যই এটা কমেন্ট করে জানিও আর আরেকটা কথা বলে দিই এতদিন মাঝখানে আমার কোনো ফানি ভিডিও আসেনি কারণ ছিল বিকজ আমার মুখের যে অবস্থা ছিল মুখের ভেতরে এত জঙ্গল এত বাজে নিজেরই ক্যামেরাটা সামনে ধরে যে ভিডিওগুলো শ্যুট করবো সেটা তোলারই তুলতে কেমন একটা লাগছিলো তো সুতরাং এবার আজকে একদম হেয়ার কাট হয়ে গেছে শেভ ডান সো এবার ফানি ভিডিও খুব শিগগিরই আসবে তোমাদের জন্য কন্টেন্ট রেডি আছে শুধু গিয়ে শ্যুট করাই বাকি যাই হোক ফানি ভিডিও আসবে সেটার জন্য তোমরা স্টে টিউন আর হ্যাঁ তোমরা যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো দেন কী করছো গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের লাল বেলটা বাজিয়ে দাও এখানে এরকম ব্লগ হয় প্লাস অনেক ফানি ভিডিওস হয়
সুতরাং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি।